সবচেয়ে শ্রেষ্ঠ নাম যেগুলো মুসলমানের, সেগুলো রাখতে আমাদের অনেক আজকাল লজ্জা হয়। হ্যাঁ, মেয়েদের নাম আয়েশা, খাদিজা, এগুলো খুব বেশি শোনা যায় না, অথচ এগুলো হলো সবচেয়ে শ্রেষ্ঠ নাম মেয়েদের নামের মধ্যে। সবচেয়ে উত্তম নাম কোনটা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে বেস্ট, সবচেয়ে উত্তম নাম হলো আব্দুল্লাহ, এরপরে আব্দুর রহমান। এটা হলো দুনিয়াতে যত নামাজের ভিতরে সবচেয়ে সেরা নাম। মেয়েদের ক্ষেত্রে আমাতুল্লাহ, আমাতুর রহমান, মানে আল্লাহর বান্দি। এটা হলো দুনিয়াতে সবচাইতে